আজ ফ্রিজটা খুলেই দেখলাম ক্যারট, ক্যাপসিকাম, টমেটো, অনিয়ন আর চিকেন পড়ে আছে। ভাবলাম আরে বাহ, এ তো একটা মিনি রেস্টুরেন্ট। ক্যারট দিয়ে হেলথ, ক্যাপসিকাম দিয়ে কালার, অনিয়ন দিয়ে ইমোশন আর চিকেন দিয়ে স্যাটিসফ্যাকশন। থোড়া বাটার থোড়া স্টাইল। এই মিক্সচারটা যেরকম সিম্পল তেমনই টেস্টি, আর স্মেলটা তো ফুল ইন্টারন্যাশনাল। ভেজিটেবলসগুলোর মধ্যে অল্প মেয়োনিজ দিয়ে ফুল ক্রিমি করে ব্রেডটাকে টোস্ট করে এক সাইডে স্প্রেড লাগালাম। তারপর এই কালারফুল মিক্সচার, যেমন লাইক ফুল মশালা, ক্রিস্পি ব্রেড, জুসি চিকেন, ক্রাঞ্চি ভেজিস, যেমন আমাদের উইকেন্ড প্ল্যান্স। একদম আনএক্সপেক্টেড কম্বো বাট পারফেক্ট। এই স্যান্ডউইচ খাওয়ার পর একটাই ফিলিং, শেফ আমি, খুশিও আমি চাই আপনারাও এটা ট্রাই করে দেখবেন, অনেক টেস্টি। আর প্লিজ অল্প কমেন্ট করে বলুন না আপনাদের আমার রেসিপিগুলো কীরকম লাগছে।